হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকে স্টাফ সিলেকশন কমিশন থেকে আরেকটা বড় আপডেট নিয়ে এসেছি। তো সিজিএল ক্যান্ডিডেটসরা যারা এখনো টাইপিং টেস্ট দিতে পারোনি, তো তাদের যে কবে টাইপিং টেস্ট হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও এরকম আপডেট সবার আগে পেতে হলে। তো নোটিশে কি বলা হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি ইম্পর্টেন্ট নোটিশ। এখানে আজকে এটা নোটিশটা আজকে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে দ্য টাইপিং টেস্ট ডাটা এন্ট্রি স্পিড টেস্ট অফ দ্য কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সামিনেশন 2024 conducted in shift 2 on 18 January 2025 has been cancelled and has now been rescheduled to be conducted on 31st January 2025. Examination start time on PM. An important notice in this regard has already been uploaded on the website of the Commission on 21/2025। তো এটা আবারও তোমাদের রিমেম্বার নোটিশ দেওয়া হয়েছে। তোমরা এটা আগেই 20 তারিখে এই নোটিশটা পাবলিশ করা হয়েছিল, যে 18 তারিখে যে শিফট 2 এর এক্সামটা ক্যান্সেল হয়েছে সেটা 31শে জানুয়ারি হবে এবং তার টাইমটা হচ্ছে 1টার দিকে শুরু হবে। এবং দ্বিতীয়ত এখানে যেটা বলছে দ্য ক্যান্ডিডেটস হু হ্যাভ বিন exempted from the typing test, data entry speed test conducted on 18 on 2025 shift 2 will continue to exempted from skill test in the exam being conducted on 30 on 2025 also। অর্থাৎ যাদের এক্সামটা এক্সামটেড হয়েছিল তো তাদেরও এক্সামটা 31 তারিখেই, শিফট 2 এর এক্সামটা 31 তারিখে হবে, অর্থাৎ আগামীকাল। তো এই ছিল নোটিশে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।